এটার সাথে ব্যালেন্সিং গিয়ার, এটার সাথে জিরো মার্ক দেওয়া আছে, এটার সাথেও জিরো মার্ক দেওয়া আছে, এবং স্টার্টিং গিয়ারের সাথে এখানে দুইটা জিরো, এটা একটা জিরো, এবং গভর্নর গিয়ারের সাথে এখানে 3 আছে, এখানে একটা 3 আছে, এটার সাথে এটা মিলবে। আর ক্র্যাঙ্কশ্যাফট গিয়ারের সাথে আর গভর্নর গিয়ারের সাথে 1 দেওয়া আছে, আর এইটার ক্র্যাঙ্কশ্যাফট গিয়ার আছে 1 দুইটা 1-এর মাঝখানে একটা পড়বে। আর এদিকে আছে একটা আছে, এটা হচ্ছে ক্যামশ্যাফট গিয়ার, এটা ক্র্যাঙ্কশ্যাফট, এটা ক্যামশ্যাফট, এইটার অর্ধেক গিয়ার ঘুরবে, এইটা আছে 2 দেওয়া, এবং এই গভর্নর গিয়ারের দুইটা 2 আছে, এটার মাঝখানে যাবে। তাইলে আমরা কি কি গিয়ার পাইলাম? একটা ক্যামশ্যাফট গিয়ার, তারপর